এই ডিউড হোয়াটসঅ্যাপ। আমি আমার পাখি দেখিয়েছিলাম আগে যে আমার ডায়মন্ড ডভ আর তোমার হচ্ছে ইউরোপিয়ান পাল ছিল। আর যে ইউরোপিয়ান পাল আমার ছিল ওইটা কিছুটা হচ্ছে মুনিয়া পাখির মতো দেখতে লাগে। হ্যাঁ, এই যে এইটা একটা আছে, একটা আছে বলতে যে আমার ডায়মন্ড ডভ যেই পাখিগুলো ছিল, ঘুঘু, ছোট ছোট ঘুঘু, ওই ঘুঘুগুলো আমি হচ্ছে সবগুলোই সেল করে দিছি অলমোস্ট। তো এই ইউরোপিয়ান পাল আমি আগে দেখিয়েছিলাম ভিডিওতে যে 8টা ডিম দিছিল, আর গোল্ডিয়ানের ডিম সহ 9টা ডিম ছিল। আর এরপর আমি চেক দিয়ে দেখি যে তোমার 6টা ডিম জমে গেছে আর হচ্ছে বাকিগুলো নষ্ট হয়ে গেছে। আর এরপর আমি এই জোড়াটায় রাখছিলাম যে ডিম ফোটার পর আমি এটাতে মানে সেল করে দিব। হ্যাঁ, তো এটা দেখি যে তোমার ডিম ফোটার মতো হয়ে গেছিল। আর এই পাশের যে জানালা আছে বুঝছো, এই যে পাখির ঘরের ঠিক পাশে একটা এই যে জানালা আছে, এই জানালা খুললেই তোমার হচ্ছে মানে বাইরে থেকে যে চড়ুই পাখি বা অন্য পাখি এখানে এই জানলা দিয়ে আসে, এখানে খাবার পাই, সেজন্য আসতো। এখন দেখি যে একদিন চড়ুই পাখি আসছিল আর এই ইউরোপিয়ান পাল এই মানে অনেক চেঁচামেচি করতেছিল। তা আমি ভাবলাম কি যে এই খাঁচার এই মুখটা এবার খোলা রাখি, যে দেখি যদি ওদের ডিমের প্রতি মায়া থাকে তো সে ডিম তা দিবে, আর যদি ডিমের প্রতি মায়া না থাকে তাহলে তো সে উড়ে যাবে। হ্যাঁ, তো আমি সেই জন্য ভাবছিলাম যে অনেক ডাকাডাকি করতেছে, আমি দেখি খুলে দিই। আর এই খুলে দেওয়ার পরে দেখি যে যে ইউরোপিয়ান পাল মেল ছিল ওইটাই উড়ে গেছিল। আর উড়ে যাওয়ার পরে দেখি যে ফিমেলটা উড়ে নাই। আমি ভাবছিলাম যে ফিমেলটা উড়ে যাবে, যাক, তাদের যদি ডিমের প্রতি মায়া না থাকে, বাইরের প্রতি মায়া থাকে, তাহলে উড়ে যাক, সমস্যা নেই। কিন্তু এই মায়াটা হচ্ছে উড়ে নাই, এটা ছিল। আর এই যে এখনো পর্যন্ত এই মুখটা একটু আগে আমি খুলে রাখছিলাম, কিন্তু এ যায়নি, এ থেকে গেছে। এখন আমি ভাবতেছি যে এই ইউরোপিয়ান পাল ফিমেল যেটা আছে, এই এক পিসই আছে, আর এর ভেতরে ডিমগুলো এখনো আছে, মানে জমে গেছিল সেভাবেই আছে। তো আমি এই ইউরোপিয়ান পাল ফিমেলটা আমি উড়াই দিব। হয়তো বা এটা বিক্রি করলে আমার 400-500 টাকা হইতো, কিন্তু এইটা হচ্ছে তোমার মানে আমার উড়াই দিতেই মন চাচ্ছে, কেননা অনেক লাফালাফি করতেছে যে বাইরে বের হওয়ার জন্য। হ্যাঁ, আর এর মেলটাও যখন ছিল তখন ওরা দুইজন মিলে হচ্ছে লাফালাফি করতেছিল, যার কারণে আমি হচ্ছে খাঁচার মুখ মানে খুলে দিছিলাম যে যা তোরা তোদের মতো উড়ে যা। আর এখন এটা যেহেতু ওড়ে নাই, এটা আমি নিজের হাতে উড়াই দিব। এই জন্য আর কি তোমাদেরকে দেখাচ্ছি যে আসলে আমার পাগলামো ছাগলামো, যে 1,000 টাকা পেয়ার কিনছিলাম আর সেই পেয়ারের থেকে আমি তোমার হচ্ছে মানে পুরো পেয়ারটাই হচ্ছে উড়াই দিছি। আর যার কাছ থেকে এই পাখিটা কিনছিলাম সে তো অলরেডি আমার পাগল ছাগল নানান কথা বলেই ফেলছে যে পাগলামো ছাগলামো শুরু করে দিছো। হ্যাঁ, আর এমন কথা বলছিল যে এটা হচ্ছে আমাদের এই দেশের যে খাবার দাবার আছে এইসব খাবার দাবার খেয়ে বাঁচতে পারবে না। কিন্তু আসলে যদি বাঁচতে না পারে তাহলে এটা তো মুনিয়া পাখির মতোই দেখতে। মুনিয়া পাখি যা খায় আমার মনে হয় এরা হচ্ছে সেটা মানায় নিয়ে খাইতে পারবে। তো মেলটা যেহেতু উড়ে গেছে, হ্যাঁ, সে মেলটাই যদি তোমার হচ্ছে খাবার খেয়ে বেঁচে থাকতে পারে, তাহলে আমার মনে হয় যে ফিমেলটা হচ্ছে খাবার খেয়ে বেঁচে থাকতে পারবে। চলো এই পাখিটা উড়াই দিই। আর আমার মনে হয় না যে কোনো দেশি এটা যদি মুনিয়া হয় তাহলে আমার হচ্ছে এটা পালা ভুল হয়ে যাবে। হ্যাঁ, আর যদি এটা মুনিয়া পাখি না হয় তাহলে আমার রাখা ঠিক হতো, কিন্তু আমি রাখবো না, কারণ মানে এদের আমার এখানে থাকার মতো কোনো ইয়ে নেই, বুঝছো, যে এরা আমার এখানে ভালোভাবে আছে এমন কিছু না। বুঝছো, খাঁচার মধ্যে বন্ধ আছে, খাবার পাচ্ছে, ডিম পারতেছে, বাচ্চা ফুটাচ্ছে, আমি বিক্রি করতেছি। আমার কেমন একটা জন্য লাগতেছে। যাই হোক, ডায়মন্ডটাও ঠিক ছিল, কারণ ওরা আমি দেখছি যে আমার একজোড়া পাখি হচ্ছে মানে আমি ছাড়ি নেই, মানে নিজে থেকে হচ্ছে বের হয়ে গেছিল। আর ওইটার হচ্ছে তোমার মেল না ফিমেল জন্য একটা আমার ঘরের উপরে ছিল। তা ওই ওই মেল না ফিমেলটা হচ্ছে তোমার ঝিমাচ্ছিল, কিছু বাইরের কোনো খাবার খাইতে পারে না তো, ঝিমাচ্ছিল, ওই ক্ষেত্রে ঠিক ছিল। কিন্তু এটা তো হচ্ছে মুনিয়া পাখির মতো দেখতে, ওই যে এটা হচ্ছে মুনিয়া পাখির মতো দেখতে। হ্যাঁ, আমার মনে হয় যে মুনিয়া পাখি যা খায় খাইতে পারবে, চলবে। এটা হচ্ছে আমার সেই ইউরোপিয়ান পাল ফিমেল, ভেতরে ডিম আছে এখন। আর মেয়েটা যখন উড়ে গেছিল, মানে খাঁচার মুখ খুলে দিয়েছিলাম উড়ার জন্য, এখন এটা ভিডিও করব, আমি অষ্টমে গেছিলাম তখন দেখি যে উড়ে চলে গেছে। তারপরে আমি ভাবছিলাম যে ভিডিও করি যে এটা এই ফিমেলটা হচ্ছে যেন উড়ে চলে যায়।
কিন্তু পরে দেখি যে ফিমেলটা থেকে গেছে, ও যায়নি। ও আরো খেয়ে দিয়ে তোমার হচ্ছে পানি টানি খেয়ে তারপর হচ্ছে ডিমে তা দিতে বসছিল। আহ, খাদক, খাদক, ওই যে খাদক, ফোগাস। যে এটা দেখো কেননা মুনিয়া পাখির মতোই লাগে প্রায় কিছুটা। পায়ে রিং ছিল, এটা হচ্ছে ফিমেল। এই যে মুখে হালকা দাগ। যা, উড়াই দিই। অনেক কাক, কাক চলে যায়। কাক ছিল অনেক। কাকের মধ্যে তো আর উড়াই দেওয়া হবে না। শেষবার, শেষবার আমার এটা হচ্ছে, এটা হলো ফিমেল। এদিক চলে গেছে, কই গেল?